আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের এই পক্ষীগুল চ্যানেলে স্বাগতম। আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন এখানে মধুমাছিয়া এবং অসাধারণ পাখি দেখা যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে মুনিয়া পাখি এবং বাজিগর পাখির বাচ্চা, যেগুলো আপনারা খুব সচরাচর পেতে পারেন। আর পেতে হলে আপনারা ডিসক্রিপশন বক্সে আপনারা আর এখানে দেখতে পাচ্ছেন এই যে নান পিজন, এইগুলো হইলো ফেন্সি জাতীয় কবুতর, যেগুলো প্রাইস পড়বে আপনার 14 থেকে 1500 টাকা প্রাইস পড়বে। এটা পিওর জোড়া, একবার কোনো খরচ টরচ কিছু নেই, একবার পিওর জোড়া। আপনি দেখতে পাচ্ছেন চেহারাটা খুব সুন্দর, ফেসটাও খুব সুন্দর, চুইঠালটাও খুব সুন্দর। আর এখন আমরা দেখতে পাচ্ছি নতুন নতুন বাংলা জাতীয় কবুতর। এখানে আছে সিরাজি কবুতর আছে, এখানে আছে হলো টাম্বেল জাতীয় কবুতর, এটা যেটাকে সাধারণত জগমিন কবুতর নামে সবাই চিনে থাকে। এটার স্প্রাইটটা দেখে আপনার মুগ্ধ হতে পারবেন, কারণ সেই তার চেহারার সাথে তার স্প্রাইটটা সেই মানানসই একটা কবুতর। দেখে কেউ মনে হবে জেল দিয়ে চুলগুলো খারাপ করে রাখছে। সাধারণত এর প্রকৃতির নীতি, কবুতরগুলো খুব সুন্দর, দাম দেখাচ্ছে, দেখেন আপনারা। কবুতর খুব সুন্দর, খুব সুন্দর কবুতরের জোড়ার দাম পড়বে কমসে কম 3 থেকে 3,500 টাকা। আর তার পাশে দেখতে পাচ্ছেন ব্ল্যাক সিরাজি, যেগুলো আপনারা গোস্ত খাবার জন্য উপযোগী, মাংস উৎপাদনের উপযোগী। আর আসছে এখন নতুন নতুন আবার, এখন দেখতে পাচ্ছি অন্য এক জোড়া কবুতর দেখি। এখন সাধারণত দেখা যাচ্ছে একটা কবুতর, যেটাকে আমরা রেসার বা হুমা অনেক অনেক নামে জানি সাধারণত। ও আচ্ছা, এটা অন্য কবুতর জোড়া দিচ্ছে দেশি কবুতরের সাথে, তার নিচে বাচ্চা দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি দুটা করে কবুতর মিক্স করে বাচ্চাগুলো তো সে সঠিক মার মতো হয়েছে। আচ্ছা, দেখি বাচ্চাগুলো দেখা যায় নাকি। সাধারণত এই কবুতরগুলো রেস খাওয়ার জন্য উঠানো হয়। এই কবুতরগুলো অনেক দেশে অনেক চাহিদা রয়েছে, সাধারণত অনেক জায়গায় এই কবুতর নিয়ে রেস খেলায় বেশি। বাংলাদেশে তেমন হয় না। এখানে দেখা যাচ্ছে খাঁচা বিক্রি হবে, আপনারা ডিসক্রিপশন বক্সে যোগাযোগ করতে পারেন। এখানে ময়না জাগ দেখা যাচ্ছে, আপনার দেখা যাচ্ছে হলো জগবিন দেখা যাচ্ছে এখানে বাচ্চা। আর এখানে দেখা যাচ্ছে লক্ষা এবং সিরাজির একটা সদ্য যেটা ছেলে হবে, আর জোড়াটা বাচ্চা, এরকম অল্প বয়সের বাচ্চা সেই লক্ষাগুলো। আর এখানে দেখা যাচ্ছে হলো ম্যাকপাই সাধারণত সাদা কালো রঙের জন্য তাকে দোয়েল পাখির মতো নেই দেখা যায়, তার জন্য ম্যাকপাই। এখানে আছে রিং, যেগুলো কিংয়ের মতো নেই, কিন্তু এগুলো সাধারণত বড় আর লম্বা হয়ে থাকে, তার জন্য একে রিং বলা হয়। আর রিং কবুতরগুলো দেখে খুব সুন্দর, কালো সাদা এবং সাদা কালো, গিয়া কালার, ছাই কালার এবং বিভিন্ন রঙে পাওয়া যায় কবুতরগুলো। এই কবুতরগুলো অনেকটি কবুতর ক্রস খাওয়ানোর পরে তৈরি হয়েছে। এখানে দেখা যাচ্ছে আর দুটি জগবিন আসলে দেখতে সুন্দর, আমার ক্রাশ, বুঝছেন। জগবিন দেখতে সেই লাগে আমার কাছে, তার স্প্রাইটটাই সেই লাগে। দেখতে পাচ্ছেন কত সুন্দর, তাদের চুলগুলো কত সুন্দর, অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে তারা তৈরি হয়েছে আল্লাহর রহমতে। ভালোই দেখতে দেখা যাচ্ছে যে জগবিনের চেহারাটা দেখতেই কত সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন কত কিউট একটা চেহারা, সারা চুল না দিয়া ডাইগা মাঝখানে মুখটা দেখা যাচ্ছে। আর এখানে দেখা যাচ্ছে কিংগুলো উঠছে, আমাকে দেখে শর্টকাট করছে, আমি একটু লাগাতে দিলেই। আর এখন দেখতে পাচ্ছি অন্য জায়গায় চিলা কবুতর সাধারণত 3,500 থেকে 4,000 টাকা জোড়া হয়। এই কবুতর চিলের মতো রং দেখে এবং যাতে গিরিবাজ পড়েছে, এটা একবার পিওর জোড়া। দেখতে পাচ্ছেন কি স্পিড আছে, মেবি এটা ডিম পাড়ার বয়স হয়ে গেছে, তার জন্য দেখাচ্ছে। এখানে আরেকটা পিওর জোড়া দেখতে পাচ্ছেন, এটাও সাধারণত গিরিবাজ কবুতর, সর্বপ্রথম গিরিবাজ এটা। আর এটা হলো লক্ষা, আপনার লক্ষা সাধারণত অনেক নামে চিনেন। এটা হচ্ছে চায়না ডাব সাধারণত অনেক বোকা পাবলিক আছে যারা কবুতর ভেবে নেয়, কিন্তু এগুলো বুলু পাখি, বাউতাবাজি করে। আর এখানে দেখতে পাচ্ছেন হলো মুনিয়া পাখির সাথে একটা দুইটা ডাব আছে, এগুলো হইলো চায়না ডাব সাধারণত 3 কালার হয়ে থাকে, ঘিয়া কালার হয়ে থাকে, সাদা কালার হয়ে থাকে, আর ছোট ছোট হয়ে থাকে। আর এখানে দেখা যাচ্ছে একটা কবুতর, এটাও চিলা কবুতর। আর এখানে দেখা যাচ্ছে খরগোশ, আপনার খরগোশ তো সাধারণত অনেকজন পুষে, খরগোশ সাধারণত বিরল প্রজাতি, এরা ঘাস খায়। আসলে এদের এখন দেখতে পাচ্ছেন কালারিং বাচ্চা, এটি লাল নীল সাদা সব দেখা যাচ্ছে, অনেক কালার অনেক রকম। এখন মুরগি বাজারে যাওয়া যাক। এখানে মুরগি দেখা যাচ্ছে, ফাইটার কিং দেখা যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে অনেক রকমের পাখি, কোয়েল পাখি দেখা যাচ্ছে, মুরগিরা দেখছেন কত বড়। দেখা যাচ্ছে অনেক জাতের মুরগি আছে, দেশি মুরগি আছে, ওই জায়গায় দেখা যাচ্ছে। ওই যে আবার লাল ছোট মুরগি বাচ্চা দেখা যাচ্ছে, তারা পালার জন্য রয়েছে মেবি।
মুরগি আবার ঘাস খায়, তাই দেখতে পাচ্ছি সেটা খরগোশগুলো খুব আদর করছে। মোরগটাও খুব সুন্দর তরতাজা। আপনারা এই পাখি পালন কবুতর এই পক্ষীগুলো অনেক অনেক ভালো ভালো ভিডিও পাবেন, তো আপনারা আপনাদের দোহাই সাবস্ক্রাইবার করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন। আপনাদের নতুন নতুন আরও ভিডিও দেওয়াতে আমাদের উৎসাহ করবেন, তাহলে আমরা আরও উৎসাহ পেয়ে আরও নতুন নতুন ভিডিও আপনাকে দেবো। এখানে দেখা যাচ্ছে মুরগি দামাদামি করছে এক লোক, আর নিচে তার অনেকগুলো মুরগি রয়েছে দেখা যাচ্ছে। সে মুরগিটার দাম চেয়েছে মাত্র 400 টাকা, 420 টাকা দাম পড়েছে মুরগিটার। লোকটা কিনতে বলতেছে বাড়ির পাশে মুরগি, দেশি মুরগি, করাস মুরগি, এই উল্টাপাল্টা কথা বলতেছে। ঠিক আছে, কিন্তু সে তো গৃহস্থ, তার জন্য সে ভালোই কথা বলছে। এখানে আরও অনেক রাজহাঁস দেখা যাচ্ছে, মুরগি দেখা যাচ্ছে, অনেক কিছু দেখা যাচ্ছে। এখানে অনেক দেশি মুরগি, প্রায় এখানে প্রায় মুরগি দেশি মুরগি দেখা যাচ্ছে, করে নিয়ে এসেছে। আমরা আরও মুরগি দেখতে পাচ্ছি এখানে। প্লাস যখন পাখি বাজার চলে যাওয়া যাক, এখন আস্তে থাকতে থাকতে এখন দেখা যাক কি হয়। এগুলো হলো এই বাজিকর পাখি, আর এটা হলো মদনা টিয়া। আর এখানে অনেকে অনেক টিকা বলে, এটাকে আবার অনেকে কোহিনুর পাখি পাখি বলা হয়, কোহিনুর তোতা পাখি বলে, অনেক জায়গায় অনেক নাম বলা হয়। সাধারণত এই পাখিটা 12 থেকে 13 ইঞ্চি লম্বা হয়। এটার আদি নিবাস হলো হংকংয়ে, হল্যান্ডের। সাধারণত এই পাখিটা অনেক সৌন্দর্য বয় নিয়ে এসে এই জোড়াটার প্রিয়, এই জোড়াটার প্রিয় জোড়া। আর এই মুনিয়া পাখিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, খুব ফালাফালি করছে। সাধারণত এই জোড়াটা আপনার পাবেন 300 টাকা দিয়ে, 300 টাকা জোড়া অ্যাভেলেবেল পাওয়া যায়। আবার অনেক জায়গায় আবার কম দামে পেতে পারেন, কারণ এই পাখিগুলো স্বাগতম জানাচ্ছি। আবার আমার চ্যানেল সাবস্ক্রাইবার করবেন এবং বেল আইকনে